গোকুল পিঠে আমরা ছোট বড় সবাই খেতে খুব ভালোবাসি। ওর মতো রসালো আর জুসে পিঠে আর হয় না। গোকুল পিঠে একটা খুবই সহজ পিঠে, খুব তাড়াতাড়ি বানানো যায়। সামান্য কটা জিনিসপত্র দিয়ে পিঠেটা বানানো যায়। আর যে জিনিসপত্রগুলো লাগে সেগুলো আমাদের হাতের কাছেই থাকে, ঘরেই থাকে বলতে গেলে। তাই আজ আমি চলে এসেছি আপনাদের সামনে গোকুল পিঠের একটা সহজ রেসিপি নিয়ে। নমস্কার, আমি অর্চিতা। চলুন তবে আজকের রেসিপি শুরু করা যাক। আর হ্যাঁ, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তবে আজকের রেসিপি স্টার্ট করি। প্রথমে আমি 500 ml মিল্কটাকে একটু জাল দিয়ে ঘন করব। এবার এর মধ্যে 2টো এলাচ ফাটিয়ে দিয়ে দেব। এটা সমানে নিচে নাড়তে হবে, না হলে তলায় লেগে যাওয়ার চান্স থাকে। এবার আমি এর মধ্যে একটা গোটা নারকেল পেস্ট করে দিয়ে দেব। হাফ কাপ মতো গুঁড়ো দুধ দিলাম। আবারও এটা পাক দিতে হবে। দেখুন, এটা আমার অনেকটা ঘন হয়ে এসেছে। এটা একদমই রেডি হয়ে গেছে। এটা নামালে আর একটু ঘন হয়ে যাবে। এবার আমি ব্যাটারের জন্য 1 কাপ ময়দা নিচ্ছি। তার মধ্যে আমি হাফ কাপ সুজি মেশাচ্ছি। 1 টিস্পুন নুন আর 1 টেবিল চামচ সুগার বা চিনি মিশিয়ে দিলাম। এবার এটাকে প্রথমে একটু শুকনো নেড়ে নেবো, মিশিয়ে নেবো ব্যাপারটাকে। তারপর আমি এর মধ্যে জল দিয়ে আস্তে আস্তে মেশাতে থাকবো। এরকম একটা ব্যাটার তৈরি করতে হবে যার মধ্যে কোনো লাম্প না থাকে। এবার আমি এটাকে 20 মিনিটের জন্য ছেড়ে দিলাম। ফিরে এলাম 20 মিনিটের পর। দেখুন এটা কতটা ঠিক হয়ে গেছে। সুজিটা জলগুলো সব টেনে নিয়েছে। এবার আমি এই পুরটা থেকে প্রথমেই গোল গোল করে এরকম ভাবে চ্যাপটা শেপ দেবো। আমার সবগুলো রেডি হয়ে গেছে। এবার নেক্সট স্টেপের জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এতে হোয়াইট অয়েল দেবো। এবারে দেখুন এই ব্যাটারটা এরকম পরিমাণ ঠিক হবে। আর এই রকমভাবে পুরগুলোকে ডুবিয়ে আস্তে আস্তে তেলে ছাড়তে হবে। আর একটা দেখিয়ে দিচ্ছি, পুরগুলোকে এইভাবে ব্যাটারে চুবিয়ে নিয়ে তেলে ছাড়তে হবে। আপনারা চাইলে আরও বড় বড় করতে পারেন, আমি ছোট ছোট করেছি। এবার এটাকে একটু উল্টে পাল্টে ডিপ ফ্রাই করতে হবে। যতটা লাল করে ভাজা যাবে ততই খেতে পিঠেটা সুন্দর হবে। একটু ধৈর্য ধরে ভাজতে হবে, না হলে ভেতরের পুরটা বেরিয়ে যেতে পারে। দেখুন আমার লাল লাল হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিই। এবার আমি একটা শিরা তৈরি করব। তার জন্য আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। আর তার 1 কাপ চিনি এর মধ্যে দিয়ে দিলাম। আমি রসটা খুব একটা ঘন করব না, তাহলে একটু হালকা মিষ্টির ওপর পিঠেটা হবে। আপনারা চাইলে ঘন করতে পারেন যারা কড়া মিষ্টি পছন্দ করেন। আমার রসটা হালকা একটু যখন এইভাবে গ্যাস কমিয়ে হালকা ফুটবে তখন আমি এর মধ্যে পিঠেগুলো একটা একটা করে দিয়ে দেব। পিঠেগুলো আমার সব দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা চামচের সাহায্যে এগুলোকে একটু রসে চুবিয়ে দিচ্ছি। এবার আমি 20 মিনিট এটাকে ঢাকা দিয়ে অপেক্ষা করব। ফিরে এলাম 20 মিনিট পর। দেখুন পিঠেগুলো ফুলে উঠেছে, সমস্তটা রস ঢুকে গেছে। দেখুন কতটা রস ঢুকেছে, কতটা তলতলে হয়েছে। এবার আমি একটা বাটির মধ্যে খাওয়ার জন্য তৈরি করছি। একটা একটা করে পিঠে দিয়ে দিলাম উপর থেকে। এবার একটু রসও দিয়ে দেবো। আমার গোকুল পিঠে একদম তৈরি হয়ে গেছে। আপনারা এই শীতে এই পিঠেটা বাড়িতে করতে একদম ভুলবেন না।
খুবই ভালো লাগবে খেতে। অবশ্যই আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। বাড়িতে বানান আর এনজয় করুন। নমস্কার, আজকে আসি।